আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আল-হেরা মাল্টিমিডিয়া এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন সঠিক নিয়মে কংক্রিটের স্ল্যাব তৈরির পদ্ধতি। ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ থাকবে মেহেরবানিপূর্বক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলটিতে যে সকল বিষয়ের উপর ভিডিও পাবেন, জমি পরিমাপ এবং জমি সংক্রান্ত সকল বিষয়, বাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় মালামালের বিবরণ ও দাম, সাত কৃষি, টেক রিলেটেড ভিডিও, কম্পিউটার প্রশিক্ষণ ও প্রোগ্রামিং এর ভিডিও সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিডিও পাবেন। মূল টপিকে আসা যাক। বিভিন্ন সময় আমাদের কংক্রিটের স্ল্যাবের প্রয়োজন হয়, হয়তো ড্রেনের উপর বসানোর জন্য অথবা ময়লার ট্যাঙ্কির উপরে দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি কারণে স্ল্যাবের প্রয়োজন হয়। এই স্ল্যাবগুলো আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি খুব সহজে। আজকে এই বিষয়গুলো দেখাবো। উপকরণ হিসেবে লাগবে ইট, বালু, সিমেন্ট, খোয়া এবং রড। এগুলোর সঠিক মিশ্রণে তৈরি হবে স্ল্যাব। সিমেন্ট, বালু এবং খোয়া কি অনুপাতে মিশাবেন তা নির্ভর করে আপনি স্ল্যাবটি কি কাজে ব্যবহার করবেন। তার ধরন অনুযায়ী স্ল্যাব চিকুন, মোটা এবং এই তিনটি জিনিসের অনুপাত বিভিন্ন রকম হবে। বিভিন্ন সাইজের স্ল্যাব আমরা তৈরি করতে পারি। আজকে আমি দেখাবো রাউন্ড স্ল্যাব তৈরি করার দুইটি ফর্মুলা। প্রত্যেক স্ল্যাবের জন্যই ফ্রেম প্রয়োজন। রাউন্ড স্ল্যাবের জন্য আপনি দুইভাবে ফ্রেম তৈরি করতে পারেন। একটি হচ্ছে মাটি খুঁড়ে আর দ্বিতীয়টি হচ্ছে ইট দিয়ে বৃত্তাকার তৈরি করে। আপনাকে প্রথমেই যেখানে স্ল্যাব বানাবেন তার মাপ নিতে হবে। যদি আপনি কোনো ট্যাঙ্কির উপরে স্ল্যাব দিতে চান, মল নির্গমনের যে ট্যাঙ্কি বা চাক তার উপরে যদি স্ল্যাব দিতে চান, তবে অবশ্যই স্ল্যাবটা ওই উপরে চাকের থেকে ব্যাসে 3 থেকে 4 ইঞ্চি বড় হতে হবে, কারণ আপনাকে পাশে ধরতে হবে। চিত্রে দেখতে পাচ্ছেন আপনি যেই ডায়ামিটারটা হবে, অর্থাৎ বৃত্তাকার স্ল্যাবটির যে মাপ হবে তার অর্ধেক ব্যাসার্ধ নিয়ে আপনি যেখানে স্ল্যাব তৈরি করবেন সেই সমতল জায়গায় সুতো ধরে একটা বৃত্তাকার দাগ দিবেন। এরপর আপনি মাটি খুঁড়ে অথবা আদলা ইট দিয়ে বৃত্তাকার স্ল্যাব তৈরির জন্য ফ্রেম তৈরি করবেন। প্রথমে আমি একটি মাটির ফ্রেম তৈরি করে নিয়েছি আমার স্ল্যাবের মাপ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন আমার যেখানে স্ল্যাবটি বসাবো যে চাকের উপর, সেটি হচ্ছে 25 ইঞ্চি, কিন্তু আমি 29 ইঞ্চি অর্থাৎ 4 ইঞ্চি বেশি নিচ্ছি, যেন দুই পাশে ধরার জায়গা পাওয়া যায়, স্ল্যাবটিকে ধরে বসানো এবং নামানো সরানো যায়। আর আপনারা উচ্চতা সাধারণ স্ল্যাবের জন্য 3 ইঞ্চি দিতে পারেন, এবং স্ল্যাবটির উপরে যদি কোনো গাড়ি চলাচল করে অথবা মানুষ চলাচল করে সেক্ষেত্রে একটু মোটা করে তৈরি করতে পারেন। আমি রড বাঁধার তার দিয়ে রডগুলো প্রথমে রড নির্বাচন করব। আপনারা 6 ইঞ্চি পরপর রড বিছাতে পারেন। আমি এখানে মোটা রড ইউজ করেছি, এজন্য একটু বেশি দূরত্ব দিয়েছি। আর আমার স্ল্যাবগুলোর উপরে মানুষ হাঁটাচলা করবে না, সাধারণ ঢাকনি হিসেবে ব্যবহার হবে। তো আপনারা স্ল্যাব তৈরির জন্য আরও পাতলা রড পাওয়া যায়, 8 মিলির চেয়েও কম রডকে টেনে চিকুন রড তৈরি করা হয়, সেগুলো ব্যবহার করতে পারেন। আর মানুষ চলাচল করলে একটু মোটা রড ব্যবহার করবেন এবং পুরুত্বটা 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি দেবেন। তো রড বাটার যে তার, তা দিয়ে রডগুলো বেঁধে দিবেন। আমি রডগুলো দেখছেন বেঁধে দিচ্ছি একটু অপেক্ষাকৃত মোটা তার দিয়ে। আমার রড বাঁধা শেষ। আমি মোট 5টি স্ল্যাব তৈরি করব। আমি 2 ধরনের ফ্রেমে তৈরি করব। এখানে দেখতে পাচ্ছেন আমি সিমেন্ট, খোয়া এবং বালুর মিশ্রণ তৈরি করছি। আমার এখানে অনুপাতটি ব্যবহার করা হয়েছে 1 ভাগ সিমেন্টের সাথে 2 ভাগ বালু এবং 2 ভাগ এগ্রিগেট অথবা খোয়া যাকে বলা হয়। আমি ডেসক্রিপশনে অনুপাতটি দিয়ে দিব। আপনারা এর চেয়ে মজবুত অনুপাতও তৈরি করতে পারেন। 1 ভাগ সিমেন্টের সাথে 2 ভাগ অথবা 1 ভাগ সিমেন্টের সাথে 1.5 ভাগ বালু এবং 3 ভাগ খোয়াও দিতে পারেন। সিমেন্টের অনুপাতটা মিশ্রণ যত বেশি থাকবে আপনার কংক্রিটটা তত মজবুত হবে। তো আপনি সেভাবেই তৈরি করবেন, আপনার প্রয়োজন অনুযায়ী যত মজবুত প্রয়োজন সেভাবে তৈরি করবেন।
কংক্রিটের বিভিন্ন গ্রেড আছে, এই গ্রেড অনুযায়ী স্ল্যাব সাধারণত 3টা গ্রেডে তৈরি করা হয়। সিমেন্ট, বালু এবং খোয়ার ধারাবাহিক অনুপাত 1:2:4, 1:1:2 এবং 1:1.5:3। সাধারণত এই 3টা গ্রেডেই স্ল্যাব তৈরি করা হয়। আর খেয়াল রাখতে হবে পানির পরিমাণ যেন এত বেশি না হয়ে যায়। পানির পরিমাণ বেশি হয়ে গেলে আপনার স্ল্যাবটা ভঙ্গুর প্রকৃতির হবে বেশি পানি দেওয়া হলে, এবং কম দিলেও আপনার স্ল্যাবটার মধ্যে ফাঁপা থেকে যাবে। মধ্যম পরিমাণে পানি দিতে হবে। এবং আমি এখানে দেখতে পাচ্ছেন স্ল্যাবের যেখানে ফ্রেমটা ওখানে কাগজ বিছিয়ে দিয়েছি যেন পানিটা চুষে নিয়ে তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। গবেষণা দেখা গেছে পানির পরিমাণ বেশি দিয়ে কংক্রিট তৈরি করা হলে ওই কংক্রিটটা ভঙ্গুর তৈরি হয়, এবং যত পানি কম দেওয়া যায় তত শক্ত হয়। কিন্তু পানি কম দিয়ে আবার ভিতরে ফাঁপা থেকে যায়, সমস্যা। তো আমরা মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে ঢেলে দিলাম প্রথম ধাপ, এবং এটা একটা কুন্ডি দিয়ে সুন্দর করে বিছিয়ে দিব। মিশ্রণটি খুব ভালোভাবে মিশাইতে হবে, যত ভালোভাবে মিশাবেন কংক্রিট স্ল্যাব তত মজবুত হবে। আমি কুন্ডির সাহায্যে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। আমি এক পরত ঢালাই মিশ্রণ দিয়ে এরপরে রডটি সুন্দরভাবে বসিয়ে দিব। কুর্নির সাহায্যে এভাবে চাপ দেওয়ার ফলে ঢালাইটি ভালোভাবে সেট হবে এবং মাঝখানে কোনো ফাঁপা থাকবে না। দেখতে পাচ্ছেন আমি রডটি বসিয়ে দিলাম যথাস্থানে। রডটি বসিয়ে আমি রডটি কুর্নি দিয়ে নিচের দিকে দাবিয়ে দিচ্ছি। আপনার রডটিকে কুর্নি বা কোনো কিছুর সাহায্যে নিচের দিকে একটু দাবিয়ে দিবেন। এরপর আমি আরেক পরত ঢালাইয়ের মশলা দিয়ে দিলাম। আমার ইট, বালু, সিমেন্ট, খোয়া এর মিশ্রণ কিভাবে মিশিয়েছি খুব সুন্দরভাবে কুর্নির সাহায্যে সমান হয়ে যাচ্ছে। তো এভাবে কুর্নির সাহায্যে কোণাগুলো ভালোভাবে চাপ প্রয়োগ করবেন যাতে কোনো ফাঁপা না থাকে ভিতরে, এবং খুব ভালোভাবে মিশ্রণটি সেট হয়। উপরের অংশ আমি এবার কুর্নির সাহায্যে মসৃণ করে সমান করে দিলাম। এখন আমরা বেশ পরিমাণে সিমেন্ট সামান্য কিছু বালুর সাথে মিশিয়ে স্ল্যাবটির উপরে দিয়ে দিব যেন উপরের তলটি খুব মসৃণ হয়। এটা আপনারা করতে পারেন সৌন্দর্যের জন্য, কারণ খোয়ার কোনো অংশগুলো মাঝে মধ্যে বের হয়ে থাকতে পারে, এই জন্য এইভাবে দিলে খুব মসৃণ দেখাবে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পদ্ধতিতে স্ল্যাব তৈরি করছি, সেটা হচ্ছে ইটের আডলা গোল করে বিছিয়ে একইভাবে মাপ নিয়ে। আর আপনারা অবশ্যই স্ল্যাবগুলো এরকম সালার চট দিয়ে ভিজিয়ে রাখবেন 6 থেকে 7 দিন। 2 বেলা পানি দিয়ে ভিজাবেন। ভিজানোর ফলে স্ল্যাবগুলো মজবুত হবে, শক্ত হবে। আমি মশলা দেওয়ার পর কাঠের একটি দণ্ড দিয়ে চাপ প্রয়োগ করতেছি যেন মশলাগুলো ভালোভাবে সেট হয়, আর ইট, বালু, সিমেন্ট, খোয়ার মিশ্রণটি ভালোভাবে সেট হয় এবং কোনো ফাঁকা না থাকে। আপনি এরকম কোনো কাঠ বাঁশের টুকরো দিয়ে চাপ প্রয়োগ করবেন। আর এই প্রসেসটাও একই রকম। আপনারা প্রথমে কিছু পরিমাণ মিক্সচার দিবেন, সেটা সমান করে উপরে রড বিছিয়ে দিবেন। এরপর বাকি মিক্সচার দিয়ে আপনার যে পরিমাণ মতো উচ্চতা 3 ইঞ্চি বা 4 ইঞ্চি হয়ে গেলে তখন উপরে সমান করে দিবেন এবং বাঁশ বা কাঠ দিয়ে চাপ প্রয়োগ করে সমান করে দিবেন। দেখতেছেন আমি সমান করে দিচ্ছি। এখানে আমি প্রায় 5টি স্ল্যাব তৈরি করেছি 2 রকম নিয়মে। এই স্ল্যাবগুলো এখন ব্যবহারের উপযোগী হয়ে গেছে। আমি এগুলো এখন ইচ্ছা করলে ব্যবহার করতে পারবো। আর অবশ্যই 5 থেকে 7 দিন পানি প্রয়োগ করবেন যেন মিস না হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন।